Friends, welcome to Andro Antics YouTube channel. অডিও অ্যাড করার জন্য প্রথমে অ্যাড প্লাস আইকনে ট্যাপ করবেন, তারপরে সাউন্ড ট্যাপ করবেন, তারপরে এখানে ক্যাপকাট অডিও লাইব্রেরি চলে আসবে। এই যে এখানে অসংখ্য বিভিন্ন প্রকারের অডিও রয়েছে, এখানে লাভ অসংখ্য, আবার এখানেও রয়েছে অসংখ্য। এখান থেকে যে কোনো একটা প্রথমে ডাউনলোড না দিয়ে থাকলে এইভাবে ডাউনলোড দিয়ে নেবেন। এভাবে ডাউনলোড হবে, তারপর এখান থেকে আপনি ইচ্ছা মতো যে কোনো একটা অডিও, যদি এই অডিওটা খুব তারপর যদি অডিওটা আপনি ক্লিপে ব্যবহার করতে চান তাহলে স্টার মার্কে ট্যাপ করলে এটা ফেভারিটে সিলেক্ট সেভ হয়ে যাবে। তারপর যে অডিওটা অ্যাড করতে চান সেই প্লাস আইকনে ট্যাপ করবেন, তাহলে সেই অডিওটা অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে যদি এইটুকু কেটে দিতে চান তাহলে অডিওটা সিলেক্ট করে স্প্লিটে ট্যাপ করবেন, তারপর এই প্রথমটা কাট করে দিবেন ডিলেটে চাপ দিয়ে, তারপর অডিওটা এখানে ট্যাপ করে ধরে সামনে আঁকবেন। তারপরে এখানে ফ্রেড আছে, ফ্রেডে গিয়ে এখানে 1 সেকেন্ড করে দিবেন, তাহলে ভিডিওর স্মুথিংটা বাড়বে, বিবর্ণ যেটা বলা হয়। এখানে 1 সেকেন্ড ট্যাপ করবেন। আর এখানে মূল ক্লিপসে এখানে সাউন্ড যদি মিউট করে দেন তাহলে এখানে যতটি ক্লিপস রয়েছে এই ক্লিপসগুলোর সবগুলোর সাউন্ডটি মিউট হয়ে যাবে। আর যদি একটা একটা করে ক্লিপসের সাউন্ড মিউট করেছেন তাহলে সেই ক্লিপটি সিলেক্ট করে ভলিউমে যাবেন, এখানে ভলিউমে গিয়ে 0 করে দিবেন, তাহলে মূল ভিডিওর সাউন্ডটা 0 হয়ে যাবে। তারপর এখানে ভিডিওটা সিলেক্ট করে ম্যাশ কাটে যাবেন, ম্যাশ কাটে গিয়ে এখানে অটো জেনারেটেড অন করে দিবেন, অন করে দিয়ে বিট 1 এবং বিট 2 আছে, আপনি বিট 2টা সিলেক্ট করে এদের টিক মার্কে সাইন করবেন, তাহলে ভিডিওর স্মুথিং এবং যত বিট 2 দিলে ভিডিওটা খুব সুন্দর সাউন্ড করছে। তারপর এখানে যদি অডিওতে এসে আপনি বিভিন্ন সাউন্ড ইফেক্ট দিতে চান, ইফেক্টসে এসে এখান থেকে ইফেক্টটা হলো কি আগে বলে নেই। ইফেক্ট হলো যেমন একটা বন্দুকের গুলির শব্দ, কাঁচ ভাঙার শব্দ, পাখির শব্দ, হাসির শব্দ বা কান্নার শব্দ, এইগুলা হচ্ছে সাউন্ড ইফেক্ট। এইগুলা করতে পারবেন, এইগুলা এইগুলা 3, 2, 1. তারপর বার্ড, এগুলা অ্যাড করতে পারবেন। তো আপনি অডিওজনের প্লাস আইকনে ট্যাপ করবেন, অ্যাড হয়ে যাবে। এই সাউন্ড ইফেক্টের মধ্যে এগুলো তো ফেভারিট, এছাড়াও রয়েছে অসংখ্য। দেখেন এই যে অসংখ্য সাউন্ড ইফেক্ট, লাইট, ম্যাজিক, ট্রান্সলেশন, ফুড, অ্যাম্বিয়েন্স, অ্যানিমেলস, মেকানিক্যাল, মিউজিক্যাল, ট্রাফিক, হরর, বিভিন্ন রকম এগুলো অ্যাড করতে পারবেন। তারপর এক্সট্র্যাক্টে এসে এখন দেখাবো এক্সট্র্যাক্টের কাজ কি। এক্সট্র্যাক্টে যদি ট্যাপ করেন তাহলে আপনার মূল অ্যালবামে বা গ্যালারিতে নিয়ে যাবে, যেখানে যদি কোনো ফাইলে রাখা, গ্যালারিতে রাখা ভিডিও থেকে অডিও সাউন্ড নিতে চান, তাহলে সাপোজ আমরা এই ভিডিওর সাউন্ডটা নিতে চাই, তাহলে এখানে ইম্পোর্ট সাউন্ড অনলিতে ট্যাপ করবেন, তারপর এই ভিডিওর সাউন্ডটা মিউট করে দেয়, মানে এখানে 0 করে দিবেন, বুঝতে যাবে। এটারও সাউন্ড ভলিউম হচ্ছে 0 করে দেই, সাউন্ডটা এটার এটা মূল ভিডিওর একটা ইন্ট্রোর সাউন্ড ছিল, সেই ইন্ট্রোর সাউন্ডটা এখানে অ্যাড হয়ে গেছে। এভাবে ভিডিওর এক্সট্র্যাক্ট করতে পারবেন। আর ভয়েস ওভারের কাজ হলো আপনার নিজের কণ্ঠ ইউজ করা ভিডিওতে, এগুলা ডিলিট করে দেন এইভাবে, এই যে ডিলিট বাটনে ট্যাপ করে, অথবা যদি আপনার ভিডিওটা যদি সাউন্ডটা বেশি হয়ে যায় এইভাবে ধরে রেখে এভাবেও কাটতে পারেন।
মানে যে পর্যন্ত কাটবেন সেই পর্যন্ত এইভাবে নিয়ে এভাবে কেটে দিবেন। তারপর অথবা এখানে ট্যাপ করে হোয়াইট বারটা রেখে স্প্লিটে ট্যাপ করবেন, আবার এখানে স্প্লিটে সিলেক্টর স্প্লিটে ট্যাপ করবেন। তারপর যেটুকু বাদ দিতে চান সেইটা সিলেক্ট করে কেটে দিবেন। তারপরে এই অডিওটা ইচ্ছা মতো অবস্থানে বসিয়ে দিবেন। আর এখন দেখো ভয়েস ওভারের কাজটা কি। ভয়েস ওভারে ট্যাপ করবেন। ভয়েস ওভারের কাজ হলো নিজের কণ্ঠ ইউজ করা। এখানে এখন টিক সাইন দেবেন। এই দেখুন, এটা ডিলিট করে দিই, করে ধরে আপনি যে কথাটা বলবেন সেটা অ্যাড হয়ে যাবে। এই তো এইভাবে নিজের ভয়েস ভিডিওর ইচ্ছা মতো যেখানে খুশি সেখানে ব্যবহার করতে পারেন এইভাবে নিয়ে যে। তারপর আরেকটি আছে সাউন্ড এফেক্ট, টেক্সটে আসবেন। টেক্সটে আসে একটা টেক্সট লিখবেন, সাপোজ যে কোনো ইচ্ছা মতো একটা টেক্সট লিখলাম, হ্যালো ফ্রেন্ডস, FRIE, হ্যালো ফ্রেন্ডস। এটা লিখে যদি এই লেখাটা এখন সাউন্ড দিতে যাচ্ছে, এখানে টেক টু স্পিচে যাবেন। টেক টু স্পিচে গিয়ে এখানে তিনটা দেখছেন, আমেরিকান ফিমেল, আমেরিকান মেল অ্যান্ড ব্রিটিশ ফিমেল, যে কোনো একটা সিলেক্ট করবেন। Hello, friends. Hello, friends. Hello, friends. এটা যে কোনো একটা সিলেক্ট করবেন, এটা দিয়ে টিক মার্কে সাইন করবেন, জেনারেটিং টু। হ্যাঁ, এখন Hello, friends. এইভাবে আপনি সিলেক্ট করতে পারবেন।